हेलो गाइज वेलकम बैक टू माय चैनल दीपिका। आज के तुम्हारे आबारों एक रेसिपी नहीं आबार हाजिर हो गई। तो आज के खूब ही एक सुस्वास्थ्यकर रान्ना तैरि करते चले खूब ही कमन किंतु ये खूब उपकारी हमारे शरीर और एम एन जेहतु पुजो चले आससे तो से तेल झाल मसलाटा अवॉइड करते चाहिए। सो आज के साथ शेयर करते चले समस्त शाकसब्जी दिए एक खिचुड़ी रेसिपी। ये खूब ही द्रुत रान्नाटा हो जाए, 10 मिनट बेसि लागे ना। तो नहीं उपकरण से देखिए दीची। हमें एखे नहीं पाच आलू आछे, गाजर आछे, एखे आछे लाउ डुमो डुमो करे काटा, तार साथे होच्छे पटल। हमें एखे आदा काचे लंका और टमेटो नहींगलो पेस्ट कर नेब और फोड़न देवार जोन्नो नियेछी। एकटा शुकनो लंका तार साथे नियेछी तेजपाता और एखे हमें नियेछी कामिनी आतप चाल। ये हमें भिजे मैं भालो करे धुए रेखे एक बाटी और तार साथे नियेछी देखते ही पाच मुग डाल खिचुड़ी करार जोन्नो। तुम्हारा तुम्हारे पचंद मतन जेको डाल एखे व्यवहार करते पारो, कारण डाले अनेक बेशी भिटामिन थाके, मिनरल थाके, तार साथे थाके प्रोटीन। तो आमी जस्ट हिंग दिए मैं हिंग फोड़न दिए हमें रान्नाटा शुरू करब। तो गाइज आज के रान्नाटा तुम्हारा पुरोटा देखो। इटा तुम्हारा चट जल्दी जखनी बिजी थाकबे तुम्हारे काछे हाथे बेशी समय नहीं, खूब ही ताड़ाताड़ी एक हेल्दी रेसिपी तुम चाहो, तो क्षेत्र तुम ये रान्नाटा अनायासेई करे निते पारो। तो चलो रान्नाटा शुरू कर देवा जाक। आमी एखन गैसटा अन कर दिच्छि। गैसटा अन कर दिए आमी सर्षे तेल दिए देव कड़ाते, खूब बेशी देव ना, हमें एखे 2 चामच मतन सर्षे तेल दीची। गाइस तेलटा गरम हो गए, एबार आमी तेजपाता शुकनो लंकाटा दिए दीची। देव एक चिमटे हिंग, मैं खूब बेशी देव ना, तार किन्तु तेतो भावटा हो जाए चले आसे, तो जाते तेतो ना हय सेजन्य सामान्य परिमाण हिंग आमी एखाने एड कर देव। जस्ट फ्लेवरेर जोन्नो जेकोनो निरामिष रान्नाते हिंगटा व्यवहार करा हय, जस्ट बिकज इट्स फ्लेवर, जस्ट बिकज अफ फ्लेवर। आमी प्रथमेई आलूटा दिए दिच्छि। आलूटा एकटु भाजा भाजा हये एसेछे, एबार आमी एखाने एड करे देबो गाजरटा। যদি আপনারা এখানে ফুলকপি, বাঁধাকপি, বিন এই সমস্ত নানা রকমের সবজি অ্যাড করতে পারেন, সেটা আপনাদের চয়েসের উপর নির্ভর করছে। আমার কাছে ঘরে এই মুহূর্তে যেগুলো উপস্থিত ছিল সেগুলো দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করছি। ওকে, তো হালকা লাল লাল হয়ে এসেছে, এবার আমি পটলগুলো অ্যাড করে দিচ্ছি। লাউটা আমি পরে অ্যাড করছি, কারণ লাউটা যেহেতু এমনি সফট তো খুব হতে বেশি সময় লাগে না, তো সেজন্য লাউটা আমি পরে ব্যবহার করছি, পরে অ্যাড করছি। গাইস যতক্ষণ এই ভেজিটেবলসগুলো ফ্রাই হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। আমি এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছিলাম সেটা আমি এবার একটা জাস্ট পেস্ট রেডি করে নেব। नून एखे दीची, तरह एड कर देव चीनी, एक चामच चीनी एड कर। अच्छा ये हे धने गुड़ो, धने गुड़ो एक चामच मान 1 टेबल स्पून, যেহেতু ছোট চামচ সেজন্য আমি 3 বার দিলাম। হলুদ অ্যাড করে দিচ্ছি, 1 চামচ হলুদ। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কা গুঁড়ো দেব না, অলরেডি আমি একটা কাঁচা লঙ্কা পেস্ট করেছি তো সেজন্য আমি শুকনো লঙ্কা গুঁড়ো দেব না। আর এইটা হচ্ছে এটা আমি দিচ্ছি জিরে গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি অ্যাড করে দেব আদা, লঙ্কা আর টমেটো।
টমেটো পেস্টটা। ये देखते बच्चों टू टेबिल स्पून ऐड कर लें, टू टेबिल स्पून एकदम डायरेक्टली डाल व्यवहार करबे ना, शुकनो खोलाय हल्का नाड़ाचाड़ा करे निये धुए निये तारपरे एकमात्र रान्नाते व्यवहार करबे। जे कोनो समय जखन तोमरा खिचुड़ी करबे तखनी ए पद्धतिटा तोमरा अप्लाई करबे। आमी अलरेडी करे रेखेछि पेन्स, तो সেজন্য আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে না কষিয়ে যদি আমি রান্নাটা এগোই তাহলে কিন্তু মশলার যে কাঁচা গন্ধটা সেটা রয়ে যাবে, মানে আদার যে একটা কাঁচা গন্ধ আছে, ফ্লেভার আছে, তো সেজন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষা আমার মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি চাল আর ডালটা অ্যাড করে দেব, ডালটা অ্যাড করে দিচ্ছি, সাথে চালটাও অ্যাড করে দিচ্ছি। গাইস যখন আপনি খিচুড়িটা রান্না করবেন সেটা আপনারা কড়াতে বা হাঁড়িতে যে কোনো পাত্রে করতে পারেন, কিন্তু কনস্ট্যান্টলি যদি খুন্তি দিয়ে খিচুড়িটা না নাড়ান তাহলে কিন্তু খিচুড়ির নিষ্ঠা ধরে যেতে পারে, পুড়ে যেতে পারে। আর সবসময় চেষ্টা করবেন দ্বিগুণ পরিমাণ জল ব্যবহার করার, কারণ খিচুড়ি অনেকটা পরিমাণ জল টানে, কারণ এর মধ্যে যেহেতু ডাল আছে আর চাল আছে। চেষ্টা করবেন জলের পরিমাণটা একটু বেশি দেওয়ার, কারণ যদি কম পরিমাণ জল আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু খিচুড়িটা ক্রাঞ্চি হবে, মানে চাল ডালটা ভালোভাবে কুক হবে না, সেক্ষেত্রে কিন্তু সেই স্বাদটা আসবে না খিচুড়ি। তো এই দুটো জিনিস সবসময় মাথায় রেখে খিচুড়ি ডালটা রান্না করতে যাবে। যেহেতু আমি দু চামচ তেল দিয়েছিলাম তো সেই কারণের জন্য কিন্তু একটুখানি অয়েলটা কম লাগছে, বাট আমি এখানে কোনো রকম তেল আর অ্যাড করব না। এবার আমি সোজাসুজি জল দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে খিচুড়ি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ব্যাস আমার রান্না অলমোস্ট রেডি। এবার এটা আমি 15 মিনিটের জন্য একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেব গ্যাসটা, তারপরে ঢাকা দিয়ে রেডি হয়ে যাবে আমাদের সবজি খিচুড়ি। তোমরা প্রেশার কুকার ব্যবহার করতে পারো, প্রেশার কুকারের মধ্যে তুমি এটা দিয়ে জাস্ট 2 থেকে 3টে সিটি দিয়ে দিলেই কিন্তু তোমার সবজি খিচুড়ি একদম রেডি টু সার্ভ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমার রান্নাটা জাস্ট মানে কি বলবো 3-4 মিনিটের মধ্যেই হয়ে যেতে পারে। তো তোমাদেরকে দেখাচ্ছি বলে আমি এটা করাতে করছি, নাহলে মাঝে মধ্যে কিন্তু আমিও প্রেশার কুকারে রান্না করে 1 চামচ মতন ঘি অ্যাড করছি, খুব বেশি না সামান্য, এই যে 1/2 চামচ ঘি আমি অ্যাড করে দিচ্ছি। এতে কি হবে খিচুড়ির স্বাদটা আরও বেশ বেড়ে যাবে। আমি এখানে বেগুন ভাজা আলু ভাজা অনেক কিছুই ভাজাভুজি করতে পারতাম কিন্তু আমি করিনি, কারণ আমি এই ব্যাপারটাকে একটু হেলদি ওয়েতে করতে চেয়েছি। ওকে, এই রান্নার রেসিপিগুলো আরও জানতে চাও তাহলে আমার চ্যানেলটা ভিজিট করো আর সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা। আর এইরকম ধরনের খিচুড়ি বাড়িতে অবশ্যই ট্রাই করো, কারণ এইটা কিন্তু প্রচণ্ড উপকারী একটা ডিশ। তো আর বকবক করবো না, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। আজকের জন্য টাটা।